চুলায় কাকে সকাল লাগবি তো যখন বাজবে একটা ভিডিও করে ছাড়বো দেখে নিবি আর এসে 800 জায়গায় 800 দিয়ে দিবি এই 800 করে ছাড়া 800 একবারে পুরো 800 টাকা কর করে না পুরো কথা বলে 70 কেন চং 70 কেন চং হ্যাঁ না এই রাস্তা কি যাবে না জল পড়বে যেতে হবে না পিছনে আমার লুট করতে তোমার মেশিন আমরা বুঝতে পারছি তোমাদের কেমন অবস্থা মাল বাঁধলে হবে না আর মানে দুটোই প্যান্ডেল আর মানে প্যান্ডেল কোথায় যাবো চলে এসছে নাকি এইটা গেল চ নাচ করবো যাক